ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এই যে লেবু চ্যালেঞ্জ দুদিকে কাটা হয়ে গেছে, যা হবে আজকে। যাই হোক, আমি পদ্ধতিটা বলে দিচ্ছি চ্যালেঞ্জে কি আছে। আমরা এই লেবুটা কোনো নুন ফুন সব ছাড়া লেবুটা আছে, আমরা দুজনে আজকে এই লেবুটা খাবো, কার কি রিয়াকশন দেখবো, আর যার রিয়াকশন আগে আসবে তার জন্য আছে পানিশমেন্ট। আর পানিশমেন্ট আমরা হলো কি সেটাই তোমরা শেষ করবে। চলো তাহলে স্টার্ট করা যাক। লেটস গো। এই যে বসা তোমার লেবু আর এই যে আমার লেবু, তোমরা দেখবে কার প্রথমে রিয়াকশন আছে। প্ল্যান ভাবে হবে 1 2 3 বসা হাল আমারও লিখেছে, বাট বসা না। এই যে তোমরা বুঝতে পেরে গেছো কে হেরেছে, মানে প্ল্যান ব্যাকের আর কোনো দরকার নেই, তোমরা এমনি বুঝতে পেরে। চল বসা স্টার্ট কর, পানিশমেন্ট এখন স্টার্ট হচ্ছে। না না 20 20 না 2 3 4 5 6 7 8 9 লাইক এন্ড সাবস্ক্রাইব। টাটা।